ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স এন্ড বন্ধুগণ, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি বলিউডের সকল রোমান্টিক রিংটনের কালেকশন। বন্ধুরা, আজকে এই অ্যাপসের মধ্যে আপনারা পেয়ে যাবেন সকল বলিউডের রোমান্টিক রিংটোনসগুলো, যেগুলো আপনি আপনার মোবাইলের রিংটোন হিসেবে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে। তাই ভিডিও শেষে দেখাবো অ্যাপসটি কীভাবে ইনস্টল করতে হয়, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো অ্যাপসটি ওপেন করার পর এরকমভাবে ইন্টারফেস আসার পর আপনারা সিম্পলভাবে রিংটোনসের মধ্যে ক্লিক করে দিবেন। রিংটোনসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে অসংখ্য রিংটোন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এখানে আপনি জাস্ট একটার মধ্যে ক্লিক করবেন। যে রিংটোনটার মধ্যে ক্লিক করবেন ওই রিংটোন কিন্তু অটোমেটিক দেখতেই পাচ্ছেন। আপনার যেটা ভালো লাগবে, যে রিংটোনটা ভালো লাগবে আপনি সেখান থেকে এই যে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আপনি এখানে লাভ দিয়ে রাখতে পারবেন। তারপর আপনি সেটিংস অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন, ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে নেওয়ার পর এখানে মডিফাই অপশনটিতে ক্লিক করে মডিফাই করে নেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেট এস রিংটোন, এই সেট এস রিংটোনের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু রিংটোনের মধ্যে সেভ হয়ে যাবে। তো অ্যাপসটি ইনস্টল করতে হলে আপনাকে সিম্পলভাবে গুগল প্লে স্টোরের মধ্যে চলে যেতে হবে। তো আমরা চলে যাব সোজা গুগল প্লে স্টোরের মধ্যে এবং সার্চ বক্সে সার্চ করতে হবে বলিউড রিংটোন 2022 লিখে, তারপর বন্ধুরা অ্যাপসটি পেয়ে যাবেন।